দর্শক বন্ধুরা, আজকে একটি উন্নত জাতের ছাগল খামারে এসেছি। এখানে প্রায় 100 শতাধিক ছাগল রয়েছে। দেখতে পাচ্ছেন ছাগল খাচ্ছে। এদেরকে খাবার দেওয়া হয়েছে, এইভাবে ঘরের ভিতর থেকে খাবার দেওয়া হয়। এর খাবারের বাহিরের এরা মাথা বাইর করে খাচ্ছে। আমি বাহির ক্ষেত্রেও দেখাবো আপনাদের। এটি হচ্ছে আমাদের রংপুর সাতদরগা এলাকায় গোবরাপাড়া। এটা পড়েছে রংপুর জেলার কাউনিয়া উপজেলার টেফামধুপুর থেকে গোবরাপাড়া এলাকায়। এটি হচ্ছে শ্রী হিমন্ত বাবু দাদার খামার। দর্শক, আপনারাও অনেকে ছাগল কিভাবে পালন করবেন, কিভাবে ঘর বানাবেন সেটি জানতে চান। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিকল্পিত ছাগলের খামার। এখানে শেডটা খুবই চমৎকারভাবে বানানো হয়েছে। এই ছাগলের খাবার দেওয়া হয়েছে, এরা খাচ্ছে। এগুলো প্রত্যেকে ড্রাম কেটে কেটে এইভাবে ফ্রেম করে বানানো হয়েছে। ছাগল এখানে মাথা ঢুকায় ঢুকায় খাবে। এটি একটি আধুনিক শেড বলা যেতে পারে। দর্শক, আমি আপনাদের এই সাইডটা দেখাতে চেয়েছি। দেখতে পাচ্ছেন এরা খাচ্ছে, এই চমৎকারভাবে খাবার খাচ্ছে। সুন্দর করে স্থান করে দেওয়া হয়েছে। এর মাথা মনে হয় ঠিক বাইরে দিতে পারতেছে না, খুবই চেষ্টা করতেছে। আসলে প্রত্যেকটা প্রাণী পালনের ক্ষেত্রে এদের সুবিধা মতো খাবার দেওয়ার ব্যবস্থাটা রাখতে হবে আপনাকে, তাহলে আপনি দাদা আদাব। আদাব দাদা, ভালো আছেন? জি জি, কেমন আছেন আপনি? আছি, ভালো আছি। তো প্রচুর ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কতগুলো ছাগল আছে দাদা? ছাগল দাদা 100 প্রায় 20-25টার মতো আর কি। 120-25? হ্যাঁ হ্যাঁ। বাচ্চা তো অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাচ্চা আছে প্রায় 60টার মতো। 60টা? হ্যাঁ। এগুলো কি খাবার দিয়েছেন এগুলো দাদা? নিয়ে যাও। দাদা এগুলো কি খাবার দিয়েছেন? এগুলো দিছি ভুসি আর ওই যে খড়। ভুসি আর খড়? হ্যাঁ হ্যাঁ। এটা এই 60টার মতো বাচ্চা আছে? হ্যাঁ, 60টার মতো বাচ্চা আছে। আর কতদিন আগে দিছে এগুলো? এগুলো 1.5 মাস 2 মাস হলো আর কি। আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন? হ্যাঁ, এগুলো বিক্রি করব। সবগুলো বিক্রি করবেন না? এগুলো কোন জাতের এগুলো? এগুলো তোতাপুরি আছে, যমুনাপুরি আছে, তোতাপুরি বেশি আর কি। আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা আপনার কাছে দাম জানতে চাবো এবং যেটা বিক্রি হবে সেটা একটু বলবেন। কোনটা কেমন দামে বিক্রি হবে? এটা তোতাপুরি, দেখা যায় যে এটা তোতাপুরির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় এটা না হলেও 15,000 টাকা। 15,000 টাকা না? বয়স কত মাস? এটা 2 মাস পার হয়েছে আর কি, আর এর কাছাকাছি। এই কটা এগুলো একটু দাম বলে কিন্তু অনেক কটা দেখতে পাচ্ছি। এটাও তোতাপুরি, এটা মনে করেন যে 15,000 টাকার মতো। 15,000 টাকা। হ্যাঁ। আর এগুলো এভারেজ কীরকম দাম পড়বে এগুলো সবগুলো? এভারেজ দেখা যায় 15-20-এর মধ্যেও আছে, কতটা 20ও আছে। আচ্ছা, ওই পাশে এগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি, একটু দাম বলেন তো। এটা দেখা যায় যে 18,000 টাকা। এটা? হ্যাঁ।
আর এই পাশেগুলো এগুলেন 15-16। 15। এই যে সাদাটা সাদাটা দেখা যায় হয়তো এটা 20,000 টাকার মতো। এটা 20,000 টাকা। তোতাপুরি তো। এটা বাচ্চাটা তো খুব কিউট। এটা কোনটা? এটা বিটল। বিটল। এটা বিটল। এটা কয় মাস হয়েছে? এটা 1 মাস এখনো হয় নাই, এই 20-25 দিন। বাবা হ্যাঁ, কতগুলো ছাগল তোমাদের? আমাদের 100 আপ এরকম সব। হ্যাঁ, তুমি কি করো? আমি পড়াশোনা করি। পড়াশোনা করো না? তুমি আমিও পড়াশোনা করি। কি নাম তোমার? প্রান্ত। কতগুলো ছাগল তোমাদের? 100। 100? হ্যাঁ। বা এটা তো অনেক বড়, এটা মনে হয় তোমার সমান হবে তাই না? হ্যাঁ, তোমার নাম কি? আমার নাম শান্ত। তোমার নাম শান্ত আর হচ্ছে প্রান্ত। হ্যাঁ, বাহ, সুন্দর। দর্শক, এরা হচ্ছে দুই ভাই, হেমন্ত বাবুর ছেলে, দুই ছেলে। তো এখানে ছাগল আমরা অনেক দেখতেছি, তার সঙ্গে আরো একটি কথা আমরা বলবো। এটা আলাদা চ্যানেলে দিন। দাদা, আপনার খামারে এখন মোট কতগুলো ছাগল আছে? মোট 120টার মতো আর কি আছে। আপনি কতদিন থেকে ছাগল করতেছেন? আমি প্রায় 5 বছর থাকি আর কি ছাগল পালন করতেছি। হ্যাঁ, এই 5 বছরে কতগুলো ছাগল হয়েছে? 5 বছরে তো হিসাব করলে প্রায় 200-250 আপ হবে আর কি। 250 আপনি। হ্যাঁ, তো শুরুটা কয়টা ছাগল? শুরুটা 30টা দিয়ে, মানে প্রথম একটা, তারপরে হলো 15টা, তারপরে 15টা। আচ্ছা, আপনাদের এই 31টা ঠিকানাটা দিয়ে। একটু যদি বলতেন, আপনার পুরো পরিচয় সহ। আমার ঠিকানা হচ্ছে গোবরাপাড়া গ্রাম, পীরগাছা থানা, আর রংপুর ডিস্ট্রিক্ট আর কি। এই তো কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন? ছাগল আমি প্রথমে শখ করি একটা কিনছিলাম, তারপরে কিনছিলাম 15টা, তারপরে 15টা, এই 31টা দিয়ে আর কি। আচ্ছা, আর 5 বছর মোটামুটি 250 ছাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তো অনেক টাকা তো বিক্রিও হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি করছি মোটামুটি প্রায় 200-র ঊর্ধ্বে বিক্রি করছি আর কি। 200 ছাগলের উদ্যোগ। ঊর্ধ্বে, হ্যাঁ, বিক্রি করছি। সেটা বাজার মূল্য কত হবে? বাজার মূল্য দেখা যায় আমি যেগুলো বিক্রি করছি 20,000, 15,000, মানে বুড়ানি বিক্রি করছি হয়তো 30, 40, 50 পর্যন্ত বিক্রি করছি। এই মানে গাপ করি আর কি, মানে 4 মাসি 3 মাসি গাপ করি বিক্রি করছি আর কি। মোটামুটি 30-40 হাজার পর্যন্ত বিক্রি করছি। এভারেজে কি হিসাব আছে কত লক্ষ টাকা হবে? এভারেজ তো হিসাব নাই, তারপরেও একটা ধারণা দেখা যায় যে বছরে কত লক্ষ টাকা করে বিক্রি হয়েছে এরকম? বছরে হয়তো প্রায় 10-12 লাখ টাকার মতো বিক্রি করছি বছরে। তার মানে 5 বছর 50 লাখ টাকার মতো ছাগল বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। তো এই ছাগলগুলোকে কি যত্ন নিচ্ছেন কি এখন? এগুলো এখন ওই যে পাতা দিচ্ছি, ভুসি দিচ্ছি, মানে ভুসি ফিট এই খাওয়াচ্ছি। এই তো ছাগল তো এখন বিক্রি করে ফেলবেন। তো হ্যাঁ, আপনার কাছ ছাগল থেকে বিক্রি কিভাবে করব। নিতে পারবে আসলে? তো সারা দেশে অনেক ছাগল হয়তো দেখা যায় নিতে পারে, বা দেখিয়ে হয়তো চয়েস করি দাম দর করিয়ে নিতে পারে। এই সেক্ষেত্রে আপনি এটা হয়তো ডেলিভারিটা দেবেন কীভাবে? ডেলিভারি বলতে ওরা আসি নিয়ে গেলে ভালো হয়, একটা জিনিস দেখিয়ে চয়েস করি দেখিয়ে নিয়ে গেলে ওইটাই সবচেয়ে আমি মনে করি উত্তম আর কি। আর দেখা যায় দিলাম হয়তো ছাগল, এগুলো তো জীবধারী জিনিস, দেখা যায় যে দূরে পাঠালে হয়তো সমস্যা হইতেও পারে। যার জন্য আমি বেশিরভাগ ডাইরেক্টেই দেই আর কি, ওরা আসিয়ে দেখিয়ে চয়েস করে নিয়ে যায় আর কি। আপনার এখান থেকে দিন। হ্যাঁ হ্যাঁ। তো আপনি যেহেতু দীর্ঘদিন থেকে করতেছেন, আসলে ছাগল পালনের ক্ষেত্রে কোন জাতগুলো সিলেকশন করা? তবে ছাগল দেখলাম আমি তোতাপুরীর মানে কোরসটা সবচেয়ে ভালো হয়, আর যমুনাপুরি, এই দুইটাই সবচেয়ে বেশি মানে ভালো হয় আর কি। রোগবালাই কম, দেখা যায় যে গ্রোথ ভালো, অল্প দিনে দেখা যায় যে মোটামুটি ভালো গ্রোথ হয়। আচ্ছা, যারা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? যারা করতে চাচ্ছে আমার ধারণা যে হয়তো তোতাপুরি বা যমুনাপুরি এগুলা নয়তো মানে এটাই সবচেয়ে ভালো হয় আর কি। তোতাপুরি, যমুনাপুরি, এটার রোগব্যাধি কম, দেখা যায় যে বাড়তি ক্ষমতাটা বেশি, আর অল্প দিনেতে দেখা যায় যে ওটা বাচ্চা একটা হলেই দেখা যায় 5 কেজি ওয়েট পর্যন্ত হয় আর কি, একটা বাচ্চার ওয়েট 4-5 কেজি। আর দেখা যায় 2 মাস 3 মাস গেলে দেখা যায় ওটা দেখা যায় যে 10-12 কেজি পার হয়ে যায়
তো এখান থেকে মোটামুটি তো ভালো আয় করা সম্ভব। হ্যাঁ, আয় করা সম্ভব। বা আমি দেখতেছি যে কাদা ওই যে কতগুলো ইন্ডিয়ান মাল আসে, ওগুলো না কিনে আমাদের যেগুলো দেশির মধ্যে কোরজ বা এই যে তোতাপুরি যেগুলো কম বয়সী, এগুলো কিনলে তারা মোটামুটি লাভবান হইতে পারবে। আচ্ছা দর্শক, আপনারা জানলেন একজন অভিজ্ঞ খামারি হেমন্ত বাবুর কথা। তিনি মূলত 5 বছর যাবৎ এই ছাগল পালন করে যাচ্ছেন এবং তার এখানে ছাগলটা খুবই ফেভারেবল হয়েছে। তিনি এখান থেকে ভালো প্রোডাকশন করতেছেন। এবারও অনেকগুলো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, তো এইগুলো সেল হয়ে যাবে। আপনারা চাইলে যারা পালন করতে চান দেখে শুনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।